নমস্কার, আমি সুজিত। ট্রাভেল উইথ ফুডি সুজিতের ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। লাস্টে আমরা যখন নর্থ বেঙ্গলে গেছিলাম, সেখানের শিটংয়ের সাইডিং তো তোমাদেরকে দেখিয়েছি। আর শিটংয়ের সাইডিংয়ের পরের দিন আমাদের অফিসিয়াল মিটিংয়ের পরে 1 থেকে 1.5 ঘন্টা আমাদের কাছে সময় ছিল। সেখানে তাই লোকাল কোনো বাজার বা কোথাও ঘুরবো এরকম একটা প্ল্যান ছিল। তো সেই সময় আমাদের এক কলিগ আমাদের জানায় যে তার পাশে একটা নেওড়া রিভার রয়েছে, যেখানে ছোট্ট একটা স্পট ঘুরতে যাওয়া যেতেই পারে। তো আমরা সবাই মিলে সেটাতেই রাজি হয়ে দুটো টোটো ভাড়া করলাম। 100 টাকার মতন নিয়েছিল পার টোটো নেওড়া রিভারে নিয়ে যাওয়ার জন্যে। আর এই নেওড়া রিভারটা একদমই কাছে, প্রায় মিনিট 15-র মধ্যে পৌঁছে গেছিলাম আমরা ওখানে। ওটা একটা ছোট্ট একটা রিভারের উপরে একটা সিঙ্গেল ট্রেনের লাইন, আর পাশেই নর্থ বেঙ্গলের এই ডুয়ার্সের জঙ্গল। যাওয়ার পথে তোমাদের এরকম চা বাগান পড়বে, চা বাগানের মাঝখান দিয়ে যাওয়া। কপাল ভালো থাকলে রাস্তার উপরে ময়ূরও দেখতে পাবে, যেটা আমরা পেয়েছিলাম কিন্তু একটু ভিতরে, তাই ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়নি, অনেকটা দূরে ছিল বলে। তবে স্পটটা ভালো। এই সেই চা বাগান, চা বাগানের উপর দিয়ে আমাদের যাওয়া। আনন্দ করতে করতে সবাই মিলে চা বাগানের উপর থেকে হই হুল্লোড় করতে করতে পৌঁছে গেছিলাম সেই রিভারের উপরে। আর এই পাশের গাছগুলোর উপরেই সন্ধ্যের পর সমস্ত ময়ূরগুলো এসে বসে থাকে। সেটা ফেরার সময়ও চোখে পড়েছিল, কিন্তু লো লাইটের জন্য সেটা ক্যাপচার করা সম্ভব হয়নি। তাই এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের জন্যে। আর এই সেই রিভারটার উপরে ছোট্ট যে সিঙ্গেল লাইনটা বললাম, ট্রেনের লাইন, সেই লাইন যেটা জঙ্গলের উপর থেকে এই ট্রেনটা যায়। তো এই সেই লাইন, এটাই আমরা গেছিলাম। যা বললাম, টোটো ভাড়া 100 থেকে 120 টাকার বেশি নেয়নি। তো তোমাদেরও যদি কখনো নর্থ বেঙ্গলে যাও ডুয়ার্সে, তাহলে এই ছোট্ট জায়গাটা ঘুরে আসতেই পারো। তাই ইনফরমেশনটা দিয়ে রাখলাম। জায়গাটার নাম নেওড়া রিভার। আর ওই আমাদের হোটেলের কাছের কথা বলছি আমাদের। 1 থেকে 1.5 ঘন্টার জন্য এই ছোট্ট জায়গাটায় সাইট সিন করা যেতেই পারে। সাইট সিনের পরে আবার সেই চা বাগানের উপর দিয়ে ফেরত আসার সময় সন্ধে হয়ে ঘনিয়ে আসছে, প্রায় আলো কমে আসছে। আরে দাঁড়া, আমি তাই আমার দিক থেকে তোমাদেরকে সাজেশন রইলো, যদি কখনো ডুয়ার্সে যাও তাহলে এই জায়গাটাও তোমরা কমপ্লিট করে আসতে পারো। পাশে থেকো। হুম